Assalamu alaikum, dear viewers. Today we will see activity 2.3.1. আজকে আমরা 2.3.1 এই অ্যাক্টিভিটিতে দেখব। আর এই অ্যাক্টিভিটিতে আমাদের জন্য একটা কবিতা আছে যার নাম হচ্ছে ক্রসিং দ্য ভার। ক্রসিং দ্য ভার নামে যে কবিতাটি আছে সেটি আমরা আক্ষরিক অনুবাদ এবং ভাবানুবাদ অর্থাৎ আবিধানিক অর্থ কি, প্রকৃত অর্থ কি, দুইভাবেই প্রতিটি লাইনের অনুবাদ করব। তার আগে আমরা কবিতাটি পড়ার আগে যে কাজটি করতে বলা হচ্ছে এখানে, রিড দ্য পোয়েম, কবিতাটা পড়ো। বিফোর দ্যাট অর্থাৎ তার আগে বা কবিতাটা পড়ার আগে রিড দ্য নোট অন দ্য পোয়েট, কবির উপরে বা কবি সম্পর্কে লেখা নোটটি পড়ো। কবি সম্পর্কে কি নোট লিখছে? আলফ্রেড লর্ড টেনিসন 1809, তারপর ব্র্যাকেটে আছে 1892, অর্থাৎ আলফ্রেড লর্ড টেনিসন 1809 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং 1892 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। ওয়াজ এ রিনোনেড ব্রিটিশ পোয়েট, তিনি একজন বিখ্যাত ব্রিটিশ কবি ছিলেন। হি বিকেম ফেমাস, তিনি বিখ্যাত ছিলেন ফর রাইটিং অ্যাবাউট লাভ, নেচার অ্যান্ড ইমোশনস, অর্থাৎ প্রেম, প্রকৃতি এবং আবেগ অনুভূতি বিষয়ক লেখার উপরে বা লেখার জন্য। প্রেম, প্রকৃতি এবং মানুষের হৃদয়ের আবেগ ইত্যাদি সম্পর্কিত লেখার জন্য তিনি বিখ্যাত ছিলেন। নাও লেটস রিড ওয়ান অফ হিজ ফেমাস পোয়েমস অন নেচার, ক্রসিং দ্য বার। এবার চলো তার প্রকৃতির উপরে লেখা বিখ্যাত কবিতাগুলোর মধ্যে একটি ক্রসিং দ্য বার পড়া যাক। আর এই যে হচ্ছে কবিতাটি, কবিতাটির একটা সিনারিও বা দৃশ্য এরকম, যেখানে অস্থায়মান সূর্য আছে। সূর্য লাল আভা বিচ্ছুরিত করে প্রায় ডুবু ডুবু অবস্থা, পাখিরা নিরে ফিরে যাচ্ছে এমন একটা অবস্থা। আর এই কবিতাটি পড়ার আগে আমি এক লাইনে তোমাদেরকে কবিতাটার একটা ব্যাকগ্রাউন্ড বলে নেই ফর ইউর বেটার আন্ডারস্ট্যান্ডিং অফ দ্য পোয়েম। এই কবিতাটি কবির জীবনের শেষ দিকে এসে তিনি লিখেছেন। জাস্ট 3 years ago of his death in 1889 at the age of 80, অর্থাৎ মৃত্যুর ঠিক 3 বছর আগে 1889 সালে, কারণ উনি মৃত্যুবরণ করেন 1892 সালে, তাহলে 3 বছর আগে মাত্র 1889 সালে 80 বছর বয়সে তিনি এই কবিতাটি লেখেন, মানে বার্ধক্যে এসে জীবন সায়ান্নে উপনীত হয়ে। এবার আমরা কবিতাটা দেখি। টাইটেল ক্রসিং দ্য ভার। ক্রস শব্দের অর্থ হচ্ছে অতিক্রম করা, আর বার শব্দের অর্থ হচ্ছে বাধা। তাহলে ক্রসিং দ্য ভার কথাটির আবিধানিক অর্থ দাঁড়ায় বাধা অতিক্রম করা। এছাড়াও বার শব্দটির দ্বারা বালুর তট বা বালির দণ্ডও বোঝানো হয়। সেদিক থেকে এর আবিধানিক অর্থটা এমনও দাঁড়ায় বালুর তট বা বালির দণ্ড অতিক্রম করা। অধিকাংশ নদী এবং উপসাগর তাদের প্রবেশ পথ জুড়ে একটি বালির দণ্ড তৈরি করে। এই বালির দণ্ড বা বারটি অতিক্রম করার মানে হচ্ছে বন্দরের নিরাপত্তা ছেড়ে অজানা গন্তব্যের দিকে পাড়ি জমানো। আর এই কবিতায় কবি ক্রসিং দ্য বার কথাটিকে সমুদ্র যাত্রার রূপক হিসেবে ব্যবহার করলেও মূলত এর দ্বারা তিনি জীবন থেকে মৃত্যুর দিকে পাড়ি জমানোকে বুঝিয়েছেন। এবার কবিতার লাইনগুলা দেখি। সানসেট অ্যান্ড ইভিনিং স্টার, সূর্যাস্ত এবং সন্ধ্যা তারা। অ্যান্ড ওয়ান ক্লিয়ার কল ফর মি, এবং আমার জন্য একটি পরিষ্কার আহ্বান বা ডাক। অ্যান্ড মে দেয়ার বি নো মর্নিং অফ দ্য বার্ড, এবং সম্ভবত সেখানে থাকবে না কোনো আর্তনাদ, হাহাকার বা কান্নাকাটি অথবা আফসোস। মর্নিং মানে আর্তনাদ। হোয়েন আই পুট আউট টু সি, যখন আমি সমুদ্রে চলে যাব। পুট আউট মানে যাত্রা দেওয়া বা রওনা হওয়া, কোথায়? সমুদ্রে। তাহলে এটা হচ্ছে আবিধানিক অর্থ। এখন প্রকৃতপক্ষে এগুলা দ্বারা কবি কি বোঝাতে চাচ্ছেন সেটা আমরা বোঝার চেষ্টা করি। সানসেট অ্যান্ড ইভিনিং স্টার অর্থাৎ সূর্যাস্ত এবং সন্ধ্যা তারা, এই দুটি ঘটনাই দিন শেষে ঘটে। অর্থাৎ দিনের শেষে সূর্য অস্ত যায় এবং দিন শেষেই সন্ধ্যা তারাও দেখা যায়। বাহ্যিকভাবে এই দুটি প্রতীক ধারা এন্ড অফ দ্য ডে বা দিনের পরিসমাপ্তি বোঝা গেলেও প্রকৃতপক্ষে এই দুটি ঘটনা বা প্রতীক ধারা কবি
এন্ড অফ দ্য লাইফ বা জীবনের পরিসমাপ্তিকে নির্দেশ করছেন। এই সূর্যাস্ত এবং সন্ধ্যা তারা যেন ডেকে বলছে, পৃথিবী নামক রঙ্গমঞ্চে আমার রং তামাশার সময় ফুরিয়ে এসেছে। আমি জীবন সায়ান্নে উপনীত। এখন মহান স্রষ্টার ডাকে সাড়া দিয়ে এই রঙ্গমঞ্চ থেকে আমাকে প্রস্থান করতে হবে। আর যখন আমি এই পৃথিবী থেকে চলে যাব, তখন এই পৃথিবী অর্থাৎ পৃথিবীর মানুষগুলো আমার জন্য আর্তনাদ, হাহাকার, কান্নাকাটি বা আফসোস নাও করতে পারে। আমরা অনেক সময় ভাবি আমি না থাকলে এই কাজটি হবে না, অথবা আমার পরিবার চলতে পারবে না। তাই বৈধ বা অবৈধ পথে সম্পদের পাহাড় গড়ে তুলে আমরা পরিবারের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে চাই। প্রকৃতপক্ষে আমাদের এই ভাবনা বা কাজগুলা ভুল। কেননা আপনি আমি কেউই এই পৃথিবীর জন্য অপরিহার্য নই। কারণ আপনি আমি না থাকলেও এই পৃথিবীর কোনো কিছু আটকে থাকবে না, কোনো কাজই পড়ে থাকবে না, কোনো কিছুই থেমে থাকবে না, বরং সবকিছুই মহান স্রষ্টার ইচ্ছায় নিজস্ব নিয়মে স্বাভাবিকভাবেই চলতে থাকবে। আর এই স্ট্যাঞ্জা বা স্তবকটাতে অর্থাৎ এই 4টি চরণের মাধ্যমে কবি এই চিরাচরিত সত্যটি ফুটিয়ে তুলেছেন। তারপর পরবর্তী স্তবক দেখি আমরা। পরবর্তী স্ট্যাঞ্জায় বলা আছে, বাট such a tide as moving seems asleep, কিন্তু এ ধরনের একটা জোয়ার ভাটা, টাইড মানে জোয়ার ভাটা, as moving, moving মানে চলমান, যেটা অর্থাৎ আসা যাওয়াটা কে বোঝানো হচ্ছে, seems asleep মনে হচ্ছে ঘুমন্ত, শান্ত বা নীরব, to full for sound and foam, এবং এতটাই পরিপূর্ণ যে গর্জন বা ফেনা তুলতে পারে না, when that which drew from out of the boundless deep, এবং যখন সেটিকে টেনে আনা হয় কোথা থেকে, বাউন্ডলেস ডিপ মানে অসীম গভীর থেকে, সমুদ্রের গভীরতা থেকে, টার্নস এগেইন হোম, টার্নস মানে প্রত্যাবর্তন করে, আবার গৃহেই ফিরে আসে বা গৃহেই প্রত্যাবর্তন করে। তাহলে এখানে আসলে কি বোঝানো হচ্ছে? অর্থাৎ জোয়ার ভাটা দ্বারা মানুষের পৃথিবীতে আগমন এবং প্রস্থানের বিষয়টাকে বোঝানো হচ্ছে। এই পৃথিবীতে মানুষের আগমন এবং প্রস্থানের ব্যাপারটা খুবই নীরবে, নিবৃত্তে এবং নিঃশব্দে ঘটছে। তারপরে বলা হচ্ছে, when that which drew from out of the boundless deep, এবং গভীর সমুদ্র থেকে যেটা ফিরে আসে, অর্থাৎ ঢেউ বা তরঙ্গ সমুদ্রের গভীরে সৃষ্টি হয়, তারপরে সেটা কূলে বা তীরে আছড়ে পড়ে, তীরে আছড়ে পড়ার পর বাধাপ্রাপ্ত হয়ে আবার সমুদ্রের গভীরতার দিকে ধাবিত হয়ে নিঃশব্দে বিলীন হয়ে যায়। অর্থাৎ এটা দ্বারা কবি মূলত এ সাইক্লিক্যাল নেচার অফ হিউম্যান লাইফ, মানব জীবনের একটি চক্রাকার অবস্থা বা প্রকৃতিকে তুলে ধরছেন। অর্থাৎ আমরা কবি বোঝাতে চাচ্ছেন, এভরিথিং মাস্ট রিটার্ন টু ইটস সোর্স, সবকিছুকেই তার উৎসের কাছে ফিরে যেতে হয়। মানব জীবনের চক্রাকার অবস্থা কেমন? অর্থাৎ আমরা এক সময় অস্তিত্বহীন ছিলাম বা শূন্য ছিলাম, কিছুই ছিলাম না। অস্তিত্বহীন থেকে আমাদেরকে অস্তিত্বশীল করা হয়েছে এবং পৃথিবীতে পাঠানো হয়েছে। আবার আমাদেরকে অস্তিত্বহীন করা হবে, তারপর আবার অস্তিত্বশীল করে আমাদের স্রষ্টার সামনে আমাদেরকে দণ্ডায়মান করা হবে। কবি এভাবে বোঝাতে চাচ্ছেন যে সবকিছুইকে তার স্রষ্টা বা তার উৎসের কাছে ধরা দিতে হয়। এভরিথিং মাস্ট রিটার্ন টু ইটস সোর্স, সবকিছুকে ফিরে যেতে হয় তার উৎসের কাছে। এখানেই এভাবেই বলা হচ্ছে যে টার্নস এগেইন হোম, পুনরায় গৃহে ফিরে আসে। তারপর বলা হচ্ছে পরবর্তী স্ট্যাঞ্জা, টুয়াইলাইট অ্যান্ড ইভিনিং বেল, অর্থাৎ গুদুলি এবং সন্ধ্যার ঘন্টা, অ্যান্ড আফটার দ্যাট দ্য ডার্ক, এবং তারপরেই অন্ধকার, অ্যান্ড মে দেয়ার বি নো স্যাডনেস অফ ফেয়ারওয়েল, এবং সেখানে থাকবে না কোনো বিদায়ের দুঃখ বা কষ্ট, হোয়েন আই এমবার্ক, যখন আমি আরোহণ করব বা চলে যাব। তাহলে এইখানে কবি কি বোঝাতে চাচ্ছেন সেটা দেখি আমরা। এমবার্ক শব্দটির অর্থ হচ্ছে নৌকায় বা জাহাজে ওঠা। এখানে যখন আমি যাত্রা করব তা বোঝাচ্ছে আর কি। তো কোন দিকে যাত্রা, কোথায় যাত্রা করবেন কবি, কি বলতে চাচ্ছেন তিনি, সেটা আমরা দেখে নিই। এইখানে প্রকৃতপক্ষে কবি এই যে টুইলাইট মানে গুদুলি,
বলছেন গুদুলি আসে, তারপর সন্ধ্যার ঘন্টা বেজে ওঠে, তারপরেই নেমে আসে অন্ধকার তমসা। গুদুলি এসে সন্ধ্যার ঘন্টা বেজে অন্ধকারের দিকে যাওয়ার যে সিগন্যাল দেয় সেটা আসলেই জীবনের বা দিনের শেষ, প্রতীকী অর্থে জীবনের শেষকে বোঝানো হয়েছে। গুদুলি এসে সন্ধ্যার ঘন্টা বাজিয়ে সেটা দিনের শেষ বোঝাচ্ছে, প্রতীকী অর্থে বা প্রকৃতপক্ষে জীবনের শেষ সময়কেও বোঝাচ্ছে। অর্থাৎ গুদুলি লগ্নে সবকিছুই ফ্যাকাশে হয়ে যায়, আলো নিভে যায় এবং প্রকৃতির বুকে নেমে আসে ঘন কালো অন্ধকার। মানুষের জীবনের অন্তিম লগ্নটিও কিন্তু ঠিক এমনই, গুদুলির মতো, যেখানে জীবনের রং তামাশা এবং উজ্জ্বলতা আর থাকে না, যেখান থেকে আর আলোতে ফিরে যাওয়া যায় না, বরং জীবনের সব আলোই তখন নিভে যায়। আর ইভিনিং বেল দ্বারা জীবন শেষের ঘন্টা বা স্রষ্টার ডাককে বোঝানো হচ্ছে। তারপরে বলা হচ্ছে এন্ড আফটার দ্যাট দ্য ডার্ক। এখানে অন্ধকার শব্দটি আসলে অজানা বা পরকালের প্রতীক। গুদুলি এবং সন্ধ্যার ঘন্টার পরেই যেমন নেমে আসে অন্ধকার, ঠিক তেমনি একজন মানুষের মৃত্যুর পরেই তার কাছে সবকিছু অন্ধকার। কারণ একজন মানুষ মৃত্যুর পরেই তার চোখ বন্ধ হয়ে যায়, আর তখন তার কাছে সবকিছু অন্ধকার। মৃত্যুর পর কি ঘটবে সেই বাস্তব অভিজ্ঞতা আমাদের কারণেই, তাই পরকাল আমাদের কাছে অজানা, অস্পষ্ট। তারপরেরটা আমরা দেখি and may there be no sadness of farewell when I embark। অর্থাৎ কবি বলতে চাচ্ছেন যখন তিনি অন্তিম অনন্ত লোকে বা মৃত্যুর দেশে পাড়ি জমাবেন, তখন যেন তার বিদায়ে কেউ দুঃখ বা কষ্ট না পায়, কেউ কোনো দুঃখ বা কষ্ট না করে। কেন? কারণ কি? কারণ হচ্ছে ফর দো, টিএসও এটা মূলত টিএসও ইউজিএস, দো এর শর্টেন বা কন্ট্রাক্টেড ফর্ম। অনেক সময় কবিতায় কবি সাহিত্যিকরা এই ধরনের সংক্ষিপ্ত রূপ ব্যবহার করেন, কন্ট্রাক্টেড ফর্ম। কারণ যদিও ফ্রম আউট আওয়ার বর্ন, আমাদের সীমানা থেকে বের করে আনা হয়। কিসের সীমানা? অফ টাইম অ্যান্ড প্লেস, সময় এবং স্থানের। দি ফ্লাড মে বিয়ার মি ফার, বন্যা আমাকে বহন করে নিয়ে যেতে পারে অনেক দূর। BOURNE, বর্ন অর্থ হচ্ছে সীমানা বা বাউন্ডারি। তো এখানে এই দুটি লাইন দ্বারা কি বোঝা যাচ্ছে সেটা আমরা দেখে নিই। এই দুটি লাইনের মাধ্যমে মূলত কবি বলতে চাচ্ছেন যে এই পৃথিবীতে প্রত্যেকটি মানুষই একটি নির্দিষ্ট সময়ের জন্য একটি নির্দিষ্ট স্থানে বা দেশে আগমন করে, আর সেই নির্দিষ্ট সময় জীবনযাপন করার পর মানুষ এই পৃথিবী থেকে বিদায় নেয়। অর্থাৎ এই পৃথিবীতে প্রত্যেকটি মানুষই সময় ও স্থানের বন্ধনে আবদ্ধ, কিন্তু মৃত্যু সেই বন্ধন ছিন্ন করতে পারে। মৃত্যুর মাধ্যমে মানুষ স্থান ও কালের গণ্ডি অতিক্রম করে। এক কথায় তিনি বলতে চাচ্ছেন যে মৃত্যুর মধ্য দিয়ে তিনি সময় ও স্থানের সীমানা অতিক্রম করে অসীমের পথে পাড়ি জমাবেন। এই জন্য বলা হচ্ছে টাইম অ্যান্ড প্লেস, সময় এবং স্থান, সেটার সীমানা অতিক্রম করে তিনি অসীমের পথে পাড়ি জমাবেন। আর ফ্লাড মূলত মৃত্যুকে বোঝানো হচ্ছে যে মৃত্যু ওনাকে অনেক দূর নিয়ে যাবেন। আই হোপ টু সি মাই পাইলট ফেস টু ফেস, আমি আশা করছি আমার চালককে সামনাসামনি দেখার। হোয়েন আই হ্যাভ ক্রসড দ্য বার, যখন আমি বাধাটা অতিক্রম করব। যখন আমি বাধাটা অতিক্রম করব তখন আমি আমার চালককে সামনাসামনি দেখব, এই প্রত্যাশা করছি। অর্থাৎ মৃত্যুর মধ্য দিয়ে কবি যখন এই ইহলৌকিক বাধা অতিক্রম করে পরকালের অনন্ত অসীম জগতে প্রবেশ করবেন, তখন সেই জগতে তিনি তার পরিচালক তথা স্রষ্টা বা প্রতিপালককে সামনাসামনি দেখার প্রত্যাশা ব্যক্ত করছেন। থ্যাংক ইউ।